সমুদ্র উপকূলে এই যে সুন্দর সবুজ যে উদ্ভিদটি দেখা যাচ্ছে, খুব দারুণ একটি উদ্ভিদ। উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম হলো পোমিয়াপিস ক্যাপ্রি। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এই উদ্ভিদটি প্রচুর পরিমাণে দেখা যায়। এই উদ্ভিদের বাংলা নাম হলো সামুদ্রিক মর্নিং গ্লোরি বা বিচ মর্নিং গ্লোরি। এই সামুদ্রিক বা বিচ মর্নিং গ্লোরি নাম হওয়ার পিছনে কিন্তু কারণ আছে। এই উদ্ভিদটির ট্রাম্পেট ভাইন যে ফুলটি হয় হালকা বেগুনি বা লাল আভাযুক্ত, এই ফুলটি যখন সূর্য ওঠে সেই সকালবেলাটায় এই ফুল ফোটে এবং দুপুর হতে হতেই এই ফুলটি আবার স্তমিত হয়ে যায়। সকালবেলা ফোটার কারণে একে বলা হয়ে থাকে মর্নিং গ্লোরি, আর বিচে এই উদ্ভিদটি হওয়ার কারণে একে বিচ মর্নিং গ্লোরি বা সামুদ্রিক মর্নিং গ্লোরি বলা হয়ে থাকে। এর আরেকটি চমৎকার নাম আছে, সেই নামটি আমি ভিডিওর শেষে বলবো। সমুদ্র বা উপকূলবর্তী অঞ্চলে বালুতে জন্মে থাকে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এবং সামুদ্রিক ভারসাম্য রক্ষা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বালু ধরে রাখতে এবং প্রবাল প্রাচীর তৈরিতে খুবই কাজ করে থাকে। এটি একটি লতানো উদ্ভিদ এবং খুবই শক্ত, যার কারণে যেখানে এটি জন্ম লাভ করে সেই জায়গার বালু সহজে সরে যায় না। এ কারণেই এটি সামুদ্রিক পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই উদ্ভিদটির আরেকটি যেটি বাংলা নাম রয়েছে সে নামটি হলো ছাগল পা গ্লোরি, কারণ এটি দেখতে ছাগলের পায়ের যে খুর রয়েছে সেই খুরের মতো। এই কারণেই এই উদ্ভিদটির আরেকটি নাম হলো গোট ফুট গ্লোরি। এই উদ্ভিদ লবণাক্ত পরিবেশে, শুষ্ক বালিতে এবং তীব্র রোদেও এটি খুব সহজেই জন্মলাভ করে এবং টিকে থাকতে পারে। এর বীজ সমুদ্রের পানিতে খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবাহিত হয় এবং লবণাক্ত পরিবেশেও এটি অঙ্কুরোদ্গমের ক্ষমতা হারায় না, যার ফলে সামুদ্রিক পরিবেশে, লবণাক্ত পরিবেশে খুব সহজেই এটি টিকে থাকে এবং খুব সহজেই ছড়িয়ে পড়ে বংশবৃদ্ধি করতে পারে। এই উদ্ভিদ সামুদ্রিক পরিবেশের যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি সমুদ্রের পরিবেশের ভারসাম্য রক্ষায় এটি অত্যন্ত প্রহরী হিসাবেও কাজ করে থাকে। কাজেই এই উদ্ভিদটিকে আমরা যেমন যত্ন করব, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষায় এই উদ্ভিদকে আমরা সংরক্ষণ করব।